আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আজকে আমরা হাজির হয়েছি টেকনোলজি EPZ আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে একটি বিতর্কধর্মী ভিডিও দেখাবো, সেটি হচ্ছে যে এলইডি টিভি যেগুলো আছে। তো আপনার এই এলইডি টিভিগুলো বেশ কিছুদিন চলতে দেখা যায় 2-1 বছর পরের মধ্যে হঠাৎ করে এগুলার সাউন্ড আছে বাট কোনো ছবি দেখা যায় না, ডিসপ্লেটা অন্ধকার হয়ে গেছে। সো তখন আপনারা এই এলইডি টিভিগুলোকে কীভাবে রিপেয়ার করবেন, আসলে এটা কী কী সমস্যাগুলো হয়। সো আমরা এই টিভিটা নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। জাস্ট এটার মধ্যে জাস্ট কি নাই, কোনো ছবি নাই, কিন্তু ভিতরে কথা হচ্ছে, সাউন্ড হচ্ছে। সো এই টিভিটাকে আমরা লাইন দিলাম, লাইন দিয়ে চালু করে দেখবো আসলে এটার মধ্যে কি সমস্যা হচ্ছে। আচ্ছা, এটাকে আমরা লাইন দিলাম, চালু করলাম, বাট এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে যে ছবি নাই, কিন্তু টিভি চলতেছে। আমার টিভি চলতেছে বাট ছবি নাই। তো এখন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের মোবাইলে অথবা টর্চ লাইট দিয়ে এটার মধ্যে দেখবেন যে ছবি দেখা যায় কিনা। ঠিক এইভাবে এটার মধ্যে লাইট ধরে দেখবেন যে ছবি দেখা যায় কিনা। যদি দেখতে পারেন যে ভিতরে ছবি চলতেছে বাট দেখা যাচ্ছে না, তাহলে বুঝতে পারবেন যে এটার ব্যাকলাইট অর্থাৎ এলইডি এক ধরনের লাইটগুলো রয়েছে এটার ভিতরে, যে লাইটগুলোতে সমস্যা হয়েছে, যার কারণে আপনি এই টিভির মধ্যে ছবিগুলো দেখতে পাচ্ছেন না। সো আজকে আমরা দেখাবো সেই ব্যাকলাইটগুলো আপনারা কীভাবে চেঞ্জ করবেন আর এটার সমস্যাগুলো কীভাবে সমাধান করবেন। সো চলুন দেখা যাক। এটা আমরা প্রথমে স্ট্যান্ডগুলো খুলে নিয়েছি, টিভি খোলার প্রক্রিয়া আমরা আগে আপনাদের দেখিয়েছি। সো আজকে এটা দেখাচ্ছি যে জাস্ট এটা খুলে আপনার এলইডি ব্যাকলাইটটা কীভাবে চেঞ্জ করবেন। তো আপনার প্রথমে লাইনটি অর্থাৎ ইলেকট্রিসিটি লাইন যেটি আছে সেটি খুলে নেবেন। খুলে নেওয়ার পরে এখানে যতগুলো স্ক্রু থাকে সবগুলো স্ক্রু খুলে নেবেন। আমাদের একটি পার্ট খোলা হয়ে গেছে। তো আমরা এখন যেটা দেখব সেটা হচ্ছে যে এইটার এই যে সার্কিটটা রয়েছে এলইডি সার্কিট, সেটা কি ঠিক আছে কিনা, এটা আমরা ফার্স্টে দেখব। আচ্ছা, যদি আপনাদের কাছে এক্সটার্নাল এলইডি লাইট থাকে, যেমন এগুলো হচ্ছে এলইডি বাল্ব, যেগুলো প্রত্যেকটি এলইডি টিভিতে লাগানো থাকে। এক্সটার্নাল আমার কাছে একটি সেট রয়েছে, যা আপনাদেরকে দেখানোর জন্য যে আসলে এই টিভির এলইডি লাইট যেটা নষ্ট হয়ে গেছে, এটা আপনাদের জাস্ট দেখানোর জন্য যে এটা যে এলইডি নষ্ট হয়ে গেছে অর্থাৎ যে ব্যাকলাইট নষ্ট হয়ে গেছে, সেটা আপনারা কিভাবে বুঝতে পারবেন। তো আমার কাছে একটি সেট রয়েছে আলাদা, এটা টেস্ট করার জন্য। তো আমরা এটাকে এটার মধ্যে লাগিয়ে দেখবো যে এটা জ্বলে কিনা। তো আসুন আমরা আগে লাগাই এটার মধ্যে। আমরা টিভির ব্যাকলাইটটি খুলে নিলাম। এখন আমাদের কাছে যে ব্যাকলাইটটি আছে আমরা সেটা লাগিয়ে নিব। এবার ইলেকট্রিক লাইনটা দিয়ে দিব। ইলেকট্রিক লাইন দেওয়ার পরে আমরা এটার যে রিমোট রয়েছে সেই রিমোটের সাহায্যে টিভিটাকে অন করব। অন করার পর দেখবো আমাদের এলইডি লাইটটি জ্বলে কিনা। দেখছেন আমাদের এলইডি লাইটটি জ্বলে উঠছে, অর্থাৎ এটার ভিতরে যে ব্যাকলাইটটা আছে এলইডি, সেটাতে সমস্যা। আমরা যদি এটাকে পরিবর্তন করি তাহলে আমাদের এই টিভিটি আবার পুনরাসচল হয়ে যাবে এবং আপনি আগের মতো সুন্দরভাবে সেইভাবেই আগের মতো টিভিগুলো দেখতে পারবেন, ভিডিও দেখতে পারবেন আপনার টেলিভিশনে। সো চলুন সেটা আমরা কিভাবে করি আজকে আপনাদেরকে দেখাবো।
আমরা টিভিটি অফ করে নিলাম। অফ করে নিয়ে এই টিভিটিকে সম্পূর্ণভাবে খুলে ফেলবো। সবসময় ইলেকট্রিসিটি থেকে সাবধান থাকবেন, কারণ ইলেকট্রিসিটি কারো বন্ধু না, কারো আপনজন না। ইলেকট্রিসিটি সবার দুশমন। সো এই বিষয় থেকে সবসময় সাবধান থাকার চেষ্টা করবেন। আমরা একটি পার্ট সম্পূর্ণভাবে আলাদা করে নিলাম। এই টিভিতে কিছু পেপার লাগানো ছিল, সেগুলো খুলে নিচ্ছি যাতে সুন্দরভাবে খোলা যায়। এটা আদিকা ক্যামেরা ধরো। ओके सर প্যানেল বোর্ডটা কিছু কিছু স্ক্রু দিয়ে লাগানো থাকে আর কিছু কিছু সময় একদম আঠা দিয়ে লাগানো থাকে। সো এই আঠাগুলা প্লাস্টিকের অথবা রাবারের গুলো হয়ে থাকে, যেগুলো কেটে ফেলা যায়, খুব স্মুথলি কাটতে হবে। অন্যথায় যদি ট্যাপ বা কপের মধ্যে চলে যায়, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্যানেল নষ্ট হয়ে যাবে। সো এদের খুবই খেয়াল রাখতে হবে আপনাদেরকে কেয়ারফুলি। সো এবার আমরা প্যানেলটাকে বের করব।
এই কাজগুলো খুবই কেয়ারফুলি করতে হবে, যাতে কোনোভাবে তাড়াহুড়া করবেন না, যাতে আপনি ক্ষতিগ্রস্ত না হন। আমাদের ডিসপ্লের উপরে যে ফ্রেমটা ছিল সেই ফ্রেমটা আমাদের খোলা হয়ে গেছে। এবার আমরা প্যানেলটাকে আলাদা করে ফেলবো। প্যানেল হচ্ছে যে জিনিসটাতে আপনারা ছবি দেখতে পান, এটা হচ্ছে প্যানেল, যেটার মধ্যে আপনারা ভিডিও দেখতে পান। সো এই জিনিসটাকে আমরা আলাদা করবো প্রথমে। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্যানেল, যেটার মধ্যে আপনারা ছবি দেখতে পান। তো আমরা প্রথমে এটাকে আলাদা করে ফেললাম। এটাকে এমন একটা সেফ জায়গায় রাখতে হবে যাতে কোনোভাবে এটা আঘাত না লাগে। আঘাত লাগলে টস করে ভেঙে যাবে। এটা খুবই পাতলা এবং হালকা, ভেঙে গেলে আপনাদের টিভিটা শেষ। তারপরে নতুন প্যানেল কিনতে হবে, যেটা দাম অনেক বেশি, আপনার বাজারের মূল্য 5,000 বা 6,000 টাকা। সো এটাতে আপনি খেয়াল রাখবেন এটা কোনোভাবে যেন নষ্ট না হয় বা ভেঙে না যায়। এই জন্য কেয়ারফুলি এটাকে সেফ জায়গার মধ্যে রাখবেন এবং যত্ন সহকারে এটা রাখবেন। আমরা এবার ব্যাকলাইটটি বের করব। ব্যাকলাইটটি বের করার জন্য এই ডিসপ্লে বা প্যানেলের নিচের একটা অংশ থাকে, সেটাকে খুলে নিতে হবে। এটা একটু সবগুলাই প্রায় লক দিয়ে লাগানো থাকে, কিছু স্ক্রু থাকে, কিছু লক থাকে, তো বেশিরভাগ লক সিস্টেমে লাগানো থাকে। আস্তে আস্তে খুলতে হবে যাতে ভেঙে না যায়। এটা হচ্ছে ডিসপ্লের নিচের একটা ফ্রেম, এটা খুলে ফেললাম। এরপরে আছে কিছু রিফ্লেকশন পেপার, আই প্রোটেক্টিভ রিফ্লেকশন, এই পেপারগুলো এইখানে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা রিফ্লেকশন পেপার, রিফ্লেক্টিভ পেপার, যেটা আপনার লাইটকে রিফ্লেক্ট করে এবং সমানভাবে সব জায়গায় ছড়িয়ে দেয়। আচ্ছা, এরপরে আমরা পেয়ে দেবো ব্যাকলাইট। এগুলো হচ্ছে ব্যাকলাইট। তো এই ব্যাকলাইট একটা কভার দ্বারা ইয়ে করা আছে, আমরা কভারটা খুলে দেবো। কভারের ভিতরে রয়েছে আমরা একটা কাগজটা খুলে নিলাম। এরপরে আমরা পেয়ে যাচ্ছি ব্যাকলাইট। এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ব্যাকলাইট, যেটা সমস্যার কারণে আমরা টিভিতে দেখতে পাচ্ছি না। দেখছেন, ব্যাকলাইটটা খুলে নিলাম। আপনাদের আগে যেরকম ব্যাকলাইট দেখিয়েছিলাম ঠিক সেম ব্যাকলাইট এটার ভিতরে লাগানো ছিল। এটা হচ্ছে ফ্রেম বডি, আর ভিতরে আর কিচ্ছু নেই, সম্পূর্ণ টিভির আপনাদেরকে খুলে দেখালাম। তো আপনারা বুঝতে পারছেন যে এই ব্যাকলাইটের কারণে এই টিভিতে এই সমস্যা। অন্যান্য সবগুলো সমস্যা নিয়ে আমরা ইনশাআল্লাহ আস্তে আস্তে কথা বলবো। যদি আপনারা কোনো সমস্যায় পড়ে থাকেন সেই বিষয়ে আমাদেরকে জানান, আমরা অবশ্যই সেই বিষয়ে ভিডিও বানাবো। সো এই ব্যাকলাইট এখন আমরা পরিবর্তন করে দেখবো, ব্যাস আমাদের টিভিটা ওকে হয়ে যাবে। আমরা পাওয়ার কর্ডটি লাগিয়ে নিলাম। পাওয়ার কর্ড লাগানোর পরে আমরা এটাকে ইলেকট্রিক সাথে যুক্ত করে লাইন দিয়ে চেক করব যে আমাদের এটা পারফেক্টলি লাইটটা হয়েছে কিনা। আমাদের লাইটগুলো পারফেক্টলি জ্বলতেছে কিনা সেটা আমরা দেখে নিব। আমাদের পাওয়ার আসছে, এখন আমরা দেখবো লাইটটা জ্বলে কিনা।
খুব সুন্দরভাবে লাইটগুলো জ্বলতেছে আমাদের। হ্যাঁ, তো আমরা এখন এটাকে ফিটিং করবো ব্যাস। ঠিক যেভাবে খুলেছিলাম ঠিক আগের মতো ইলেকট্রিক লাইনটা খুলে নিলাম। এবার এরপরে যা যা ছিল আমরা ঠিক সেই সবগুলো এখানে দিয়ে তারপর এটাকে জায়গা মতো লাগিয়ে দিব, ব্যাস আমাদের কাজ শেষ। আমাদের লাইটগুলো বসানো হয়ে গেছে। এরপর আমরা এটা যে রিফ্লেকশন এটা আছে এটা লাগিয়ে নিলাম। এর উপরে ছিল হচ্ছে আপনার যা যা ছিল কি সেগুলো অবশ্যই আপনাকে লাগিয়ে নিতে হবে। পয়েন্টগুলোতে সুন্দর করে মিলিয়ে লাগিয়ে দিবেন, ব্যাস তাহলে আর আপনাদের আশা করি কোনো সমস্যা থাকবে না। ওকে, তো এরপর আমরা ডিসপ্লের নিচে যে ফ্রেমটা ছিল সেটা লাগিয়ে নেবো। এই যে ডিসপ্লের নিচে যে ফ্রেমটা ছিল এই ফ্রেমটা লাগিয়ে নেব। তো আমরা আরো একবার থেকে চেক করে নিই। এবার আমরা আরেকবার লাইন দিয়ে এটাকে চেক করে নেবো যে আমাদের লাইটটা ঠিক মতো জ্বলতেছে কিনা, হ্যাঁ, বা সব লাইনগুলো সুন্দরভাবে লাগানো হয়েছে কিনা সেটা দেখার জন্য আমাদেরকে আরেকবার লাইট দিতে হবে। ওকে, আমরা লাইনটি দিয়ে দিলাম। এরপর আমরা রিমোটের সাহায্যে আবার এটিকে অন করে দেখব যে এটা সঠিকভাবে কাজ করতেছে কিনা। ওকে, আমাদের টিভিটা অন হয়ে গেছে। বাহ, খুব সুন্দর একটি লাইট চলে আসছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের টিভিতে লাইট জ্বলতেছে। বাট একটু পরে আমরা যখন প্যানেল লাগাবো তখন আমরা ছবি দেখতে পাবো। তো চলুন আগে প্যানেলটা লাগিয়ে ফেলি। লাইটে খুলে নিলাম। এবার আমাদের প্যানেল লাগানোর সময় আসছে। আমরা এখন প্যানেল লাগাবো। খুব সাবধান, এটা কিন্তু প্যানেলটা নাড়াচাড়া করার ক্ষেত্রে খুব সাবধানে নাড়াচাড়া করবেন যাতে কোনোভাবে আঘাতপ্রাপ্ত না হয়। আঘাতপ্রাপ্ত হলে কিন্তু এটা ভেঙে যাবে। অনেকেই ভুলগুলো করে থাকি, তারা ওরা করে কাজগুলো করি, এটা করা যাবে না কোনোভাবে, এটা তাড়াহুড়া করে করা যাবে না। যদি সাইড ট্যাপগুলো থাকে সুন্দর করে বসায় নিতে হবে সাইড ট্যাপগুলো।
ওকে, সুন্দর মতন বসে গেছে। এখন আমরা ডিসপ্লের উপরে যে পার্টটা ছিল সেটা লাগিয়ে নিব। শুটিং যাইতেছে নাকি? ওকে, এবার আমরা প্যানেল যথাস্থানে লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পরে আমরা এটাকে জাস্ট ফাইনাল একটা টেস্ট করব, যে আমাদের সব কিছু ঠিকঠাক আছে কিনা এটা দেখার জন্য ফাইনাল টেস্টটা করে নেব আমরা এখন। এবার আমরা লাইনটা দিয়ে দেখব যে আমাদের সব কিছু ঠিক আছে কিনা। আমরা লাইনটা দিয়ে দিয়েছি। এরপর আমরা আবারও রিভিউর সাহায্যে এটাকে অন করব। অন হয়ে গেছে। এবার আমরা দেখব যে আমাদের কাঙ্ক্ষিত সেই ছবিটা আসতেছে কিনা এখানে। বাহ, চমৎকার, আমাদের টিভিটি মুহূর্তের মধ্যে ঠিক হয়ে গেল। জাস্ট এইভাবে আপনারা আপনাদের টিভিগুলো ফেলে না দিয়ে নষ্ট এলইডি গুলোকে ঠিক করতে পারেন খুব সহজেই। তো আপনারা দেখলেন আমরা কিভাবে ঠিক করলাম। এইভাবে আপনারা নিশ্চিন্তে আপনাদের এলইডি মনিটরগুলো ঠিক করে নিতে পারবেন। তো সবাই দেখতে পেলেন আমরা কিভাবে এটা করলাম। আসলে আমি কিন্তু আপনাদের সব কিছু চোখের সামনেই করেছি, কোনো কিছু বাহিরে করি নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই টিভিটা একদম নষ্ট ছিল, সেটা শুধুমাত্র ওই দুইটা এলইডি চেঞ্জ করার কারণেই একদম আগের মতো টিভি হয়ে গেল। এভাবে আপনার এলইডি লাইটগুলোকে, এলইডি ব্যাকলাইটগুলোকে চেঞ্জ করে আপনার টিভিগুলোকে মেরামত করতে পারবেন এবং আবার আগের মতো সেগুলোকে চালাতে পারবেন। সো সবাই ফিটিং করা পর্যন্ত দেখাচ্ছি, আপনারা দেখুন আমরা কীভাবে ফিটিং করবো। এটা যদিও প্রয়োজন নাই, ফিটিংগুলো আপনারা করতে পারবেন, যেভাবে খুঁজছেন ঠিক সেভাবে আবার লাগিয়ে দেবেন, ব্যাস ক্লিয়ার, আগের মতো আপনার টিভিটা হয়ে যাবে। সো তখন আমরা ফিটিংটা শেষ করি। এটা আগে টিভিটা অফ করে নিলাম। ইলেকট্রিসিটি লাইনটা খুলে নিলাম। সবসময় খেয়াল রাখবেন ইলেকট্রিসিটি লাইনগুলো কোনোভাবে যেন ভুল না হয়, তাহলে কিন্তু আপনার জীবন শেষ। একটু ভুলের কারণে আপনার জীবন চলে যেতে পারে।
خلاص ব্যাস আমাদের ফিটিং শেষ। এবার আমরা ফাইনাল চেক দিয়ে কাজটা শেষ করে দেব।
ওকে, আমাদের ফিটিং শেষ। এবার আমরা এটাকে চালু করব। চমৎকারভাবে আমাদের এলইডি চালু হয়ে গেছে। সো আপনারা নষ্ট যে কোনো ধরনের এলইডি এলসিডি যদি ভেঙে না যায় সেগুলো ফেলে দিবেন না, অবশ্যই সেগুলো কোনো না কোনোভাবে ঠিক করার ওয়ে রয়েছে। সো আপনারা এইভাবে আপনাদের নষ্ট এলইডি টিভিগুলোকে ঠিক করতে পারবেন খুব সহজেই। তো আমরা এখন একটু চালিয়ে দেখাই যে আসলে এটা সম্পূর্ণভাবে ঠিক হলো কিনা। ওকে, আমাদের কমপ্লিট হয়ে গেল। তো আপনারা দেখতে পারলেন আমরা কীভাবে এলইডি টিভি ঠিক করলাম। তো এইভাবে আপনারা সবাই নিজেদের এলইডি টিভিগুলো ঠিক করে নিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।